নীলিমা বনের এক কোণে থাকত এক দুষ্টু হাসি খুশি ছোট্ট পরী, তার নাম ঝিলিক। ঝিলিকের ছিল অদ্ভুত এক ক্ষমতা, সে ইচ্ছে করলেই নিজের রং পরিবর্তন করতে পারত। এক মুহূর্তে সে নীল, পরক্ষণেই গোলাপি, আবার হুট করে হলুদ। বনের সবাই তাকে খুব ভালোবাসত, কিন্তু আজকের দিনে সবকিছু ঠিক উল্টো হয়ে গেল। কারণ ঝিলিকের জাদুকরি রং বদলানো ছড়ি অন্যরকম আচরণ শুরু করল। সকালে ঝিলিক বনে ঘুরছিল। সে নীল হতে চাইলে হঠাৎ হয়ে গেল ধোঁয়াটে সবুজ। রাগ করে সে আবার গোলাপি হতে চাইলে হয়ে গেল কালো সাদা প্যান্ডার মতো। বনের পাখিরা তাকে দেখে হেসে লুটোপুটি। মরিচা নামের কাঠবিড়ালি বলল, পরিতা তো মনে হয় রঙের কারখানা নিয়ে ঘুরছে। ঝিলিক জাদুর ছড়ি মেরেচেড়ে বলল, আজ তোমার কি হলো ছড়ি? রাস্তার ধুলো খেয়েছ নাকি? ছড়ি টিং টং একটা শব্দ করল, আর হঠাৎ পুরো বনই রং বদলাতে শুরু করল। গাছ হলো নীল, ঘাস হলো গোলাপি, পাখিরা হলো কমলা, এমনকি নদীর পানি পর্যন্ত বেগুনি। বনের সবাই দৌড়াদৌড়ি শুরু করল। আমার ঘর তো সবুজ হওয়ার কথা, এটা নীল কেন? আমার লেজ তো ধূসর, এখন এটা কেন লাল? ঝিলিক দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথায় হাত, এ যে মহা বিপদ। সে ছড়িটা আবার ঠিক করতে চাই, কিন্তু ছড়ি এবার উল্টে নিজেই উড়ে পালিয়ে গেল। ঝিলিক তাকে ধরতে দৌড়াল, আর বনের সবাই পিছনে দৌড়াল, হাসতে হাসতে, চিৎকার করতে করতে। অবশেষে ছড়িটা গিয়ে পড়ল এক পুরনো গাছের কোটরে। সেখানে ছিল একটি লেখা, রং তখনই ঠিক হবে যখন পরী সব রঙকে ভালোবাসতে শিখবে। ঝিলিক হেসে ফেলল। সে তো প্রতিটি রঙই পছন্দ করে, হালকা নীল, উজ্জ্বল লাল, চাঁদের সাদা, সবই। সে চোখ বন্ধ করে বলল, সব রং সুন্দর, কারণ তারা মিলে পৃথিবীকে রঙিন করে। টিং, চমৎকার সোনালি আলো চারদিকে ছড়িয়ে পড়ল। বনের সব রং আবার আগের মতো হয়ে গেল। ছড়িও ফিরে এল ঝিলিকের হাতে, ঠিক আগের মতো নরম আলোতে। মরিচা কাঠবিড়ালি এসে বলল, ঝিলিক এখন কি আর এমন গোলমাল করবে? ঝিলিক দুষ্টুমি হেসে বলল, না, কিন্তু মাঝে মাঝে একটু রঙিন দুষ্টামি করতেই পারি। আর কথা শেষ হতে না হতে ঝিলিক হঠাৎ হয়ে গেল রংধনুর সব রঙের মিশ্রণ। বন আবার হাসির ফোয়ারায় ভরে উঠল। সব রঙের নিজস্ব সৌন্দর্য আছে। ভালোবাসা আর গ্রহণ করার মধ্যেই প্রতিটি রঙের জাদু।